দক্ষিণ ভারতীয় তারকা বিজয় দেবরাকুন্ডা ও রশ্মিকা মান্দানার প্রেম নিয়ে গুজব বহুদিনের। রূপালি পর্দার এই জুটিকে দর্শকেরও পছন্দ। পর্দার বাইরেও তাদের বন্ধুত্ব দারুণ, তাই তাদের প্রেমের গুজব ইন্ডাস্ট্রির বেশ মুখরোচক গল্প। এর মধ্যে জানা গেল চুপি চুপি বিয়ে করেছেন রশ্মিকা বিজয়। সাদা পাঞ্জাবিতে গলায় বরমালা, একগাল হাসি, বরের সাজে বিজয় দেবরাকুন্ডা, অন্যদিকে ঘিয়ে রঙা লেহেঙ্গায় কনে রশ্মিকা মান্দানাও তাক লাগাচ্ছেন। অভিনেত্রীর গায়ে হালকা গয়না, কপালে টিপ আর গলায় মালা। গেল সোমবার থেকে দুই দক্ষিণী তারকার এমন একটি ছবি নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। এতদিন দুজনের প্রেমের গুঞ্জন শোনা যেত, এবার কি তবে চুপি চুপি সাত পাকেও ঘুরে ফেললেন তারা? আপাতত এমন সব প্রশ্নে তোলপাড় ছবি জঙ্গল। তবে সত্যিটা হলো এখনো বাজেনি বিজয় রশ্মিকার বিয়ের সানায়। সবটাই আসলে অনুরাগীদের ভাবনা। প্রযুক্তির সাহায্যে কোনো এক নবদম্পতির ছবিতে দুই তারকার মুখ বসিয়ে দেওয়া হয়েছে, আর সেই ছবি তাদের এক অনুরাগী ফেসবুকে পোস্ট করে লিখেছেন, দুজনকে এভাবে দেখাটাই আমার স্বপ্ন। বিজয় রশ্মিকার সম্পর্ক নিয়ে চর্চা নেহাত কম নয়। দক্ষিণের একাধিক সফল সিনেমাতে জুটি বেঁধেছেন তারা। শোনা যায় পর্দার প্রেমই নাকি গড়িয়েছে বাস্তবে। সকলের অগোচরেই একে অপরের প্রেমে ভূত নায়ক নায়িকা। সুযোগ পেলেই নাকি একসঙ্গে শহর ছাড়েন দুজনে। পাপারাজ্জিদের ভিড়, কোলাহল থেকে দূরে সময় কাটান নিজেদের মতো করে। অবশ্য নিজেদের সম্পর্ক নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেননি কেউ। উভয় তারকাই এই মুহূর্তে তাদের কাজ নিয়ে ব্যস্ত। কিছুদিন আগে দক্ষিণী আরেক অভিনেত্রী সামান্তা রথ প্রভুর সঙ্গে প্রেমের খবর চাউর হয়েছিল বিজয়ের। পরে অবশ্য জানা যায় প্রেম নয়, ছোটবেলা থেকেই সামান্তা নায়কের প্রিয় নায়িকা। সম্প্রতি মালদ্বীপের বিমানবন্দরে একসঙ্গে দেখা গেছে রশ্মিকা বিজয়কে। দুজনের ছবি ক্যামেরা বন্দি করে পাপ্পারাজ্জিরা। এটি দুজনের প্রেমের গুঞ্জনকে আরও তাতিয়ে দিয়েছে। এদিকে অনেকদিন ধরে মুম্বাইতে আছেন বিজয়, অন্যদিকে একই এলাকায় নতুন বাড়ি কিনেছেন রশ্মিকা। তাই তাদের বিয়ে ঘিরে এখন ভক্তদের মধ্যে জল্পনা তুঙ্গে। রশ্মিকা বিজয় নিজেদের প্রেমের বিষয়ে মুখে কুলু পেতে রাখলেও সেসবে কি আর ধার ধারেন অনুরাগীরা? তাই তো ইচ্ছে মতো নিজেদের কল্পনায় রং ঢালছেন তারা। সাদা কালো নিউজ।